হয়। দেখুন এর কোয়ালিটি, বাইরে বেরোবে না তো? না দাদা এইটার ক কিলো ওজন আছে? এটাও 100 কিলো ওয়েট আছে। 100 কিলো? 100 কিলো। আচ্ছা, এটার বয়স কতদিন হলো? 6 দাঁত হয়েছে। 6 দাঁত? 6 দাঁত, মানে এরপরে 8 দাঁত হবে, আরো গ্রোথ হবে। আরো গ্রোথ হবে। আপনার ধারণা কতটুকু হতে পারে? হ্যাঁ 150 কিলো ওভার হবে। 150 কিলো ওভার হবে। হাইট কতটা রয়েছে? আপনি হাইট দেখে নিন, লম্বায় 6-7 ফুট হবে। এই যে দেখুন বন্ধুরা কতটা হাইট রয়েছে, ছাগলটা দেখার মতো একটা ছাগল। হাই উঠে যাচ্ছে। হ্যাঁ চালে উঠে যাচ্ছে, ওই সাইডে চলে যাবে না তো দাদা? বহুত তেজি, বহুত তেজি। এর আপনাকে খেলা দেখাচ্ছি নরমালি। এটা কি বের করবে না, আর দেখাচ্ছি আমি। হায়দ্রাবাদি ছাগল এত অ্যাগ্রেসিভ, আর এর কোয়ালিটি বাচ্চা দেখুন। আয় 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 তুলবেন ভিডিও? এখন আসবে না? আসবে আসবে আসবে। এবার দেখুন হয়, দেখুন এর কোয়ালিটি। বাইরে বেরোবে না তো? না, হাম হ্যাঁ তো। সত্যি অসাধারণ কোয়ালিটি। এটা ক দাঁত? পুরো 8 দাঁত হয়ে গেছে? 6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত। 8 দাঁত হয়নি এখনো? না, এখনো বাকি আছে। এর গ্রোথ এখন অনেক। হায়দ্রাবাদি কোয়ালিটি, হেভি পিঙ্ক স্কিন। এর যে বাচ্চা হয় মারাত্মক বাচ্চা এর বিটে। তার মানে এই এই বাচ্চা এই ছাগলটার এখনো, এই ব্রিডারটার মাত্র 6 দাঁত। হ্যাঁ, তার মানে আরো 2 দাঁত। তার মানে এখন যদি 100 কিলো থাকে সেটা হয়তো বা 120-25 কিলো হতে পারে। 150 কিলো ওভার হবে। 8 দাঁতের পরেও আমাদের ছাগল গ্রোথ করে। তাহলে আপনি কবে বিক্রি করবেন? এটা ফার্মে থাকবে। এটা ফার্মেই থাকবে? হ্যাঁ, ফার্মের এটা মূলধন। ফার্মের এটা বন্ধুরা, এটা বিক্রি নেই, সেল নেই? না, এটা সেল নেই। আচ্ছা দেখুন বন্ধুরা, এই যে দেখুন ছাগল যদি এরকম হয় তাহলে কিন্তু লোকের পুষতেও ভালো লাগে। কেন ভালো লাগবে না? হ্যাঁ, ছাগল করলে করার মতো করে করতে হবে। আপনার যদি আপনাকে যদি কিছু দেয় সেই জিনিস আপনি, তবে তো ভালো লাগবে। না পেলে খালি আপনি খরচা করে যাবেন, কি করে আপনি রাখতে পারবেন একটা ফার্ম? এইটাই তো আপনার লক্ষ্য দেখতে পাচ্ছি।